আজকে আমি আপনাদের সামনে রাইজেন 5600 জি দিয়ে একটি পিসি বিল্ড করে দেখাবো। যে পিসি বিল্ডে আমরা লেটেস্ট সব প্রসেসর, মাদারবোর্ড সহ যাবতীয় কম্পোনেন্টগুলো আমরা ইউজ করেছি। তো প্রথমে আমি আপনাদের যেটা দেখাবো সেটা হচ্ছে প্রসেসরটা আমি আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে রাইজেন 5600 জির যে প্রসেসর। এটা হচ্ছে এর কোর হচ্ছে 6টি কোর, 12টি থ্রেড। আর এই সম্পর্কে আপনারা জানেন যে এটা হচ্ছে রেডিয়নের একটা গ্রাফিক্স কার্ড এখানে ইনক্লুড করে দেওয়া আছে। অর্থাৎ যারা আপনারা গ্রাফিক্স কার্ড আপাতত নিতে চাচ্ছে না তাদের জন্য এটা একটা বেশ চয়েস হতে পারে রাইজেন দিয়ে পিসি বিল্ড করা, বিশেষ করে যারা টুকটাক গেমগুলো খেলতে চান প্রসেসর ছাড়া, ভবিষ্যতে গ্রাফিক্স কার্ড আপডেট করতে চান তারা। আর আমাদের সঙ্গে এই বিল্ডে যেটা আমরা রেখেছি সেটা হচ্ছে অ্যাস্ট্রোকের একটা মাদারবোর্ড। এর মডেলটা হচ্ছে B550M Pro 4। এটার প্রাইসটা এখানে দেওয়া আছে যে 11,700 টাকা। এটাই আপনারা 4টা স্লট পাবেন র্যামের। আর এখানে আপনারা NVMe পোর্ট সহ ওয়াইফাই বিল্ড ইন করতে পারবেন, যাবতীয় কাজগুলো করতে পারবেন। আর এখানে আমরা যে NVMeটা রেখেছি সেটা হচ্ছে এসপির যে EX1900 M.2 NVMe। এটা হচ্ছে 250 জিবিটার। এটার প্রাইস হচ্ছে বর্তমান 3500 টাকার মতো। তো এখানে যে পাওয়ার সাপ্লাইটা রাখা হয়েছে সেটা হচ্ছে এনটেক ব্র্যান্ডের। এটা হচ্ছে মডেলটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। হচ্ছে যে এটা হচ্ছে নিও ইকো। এটা হচ্ছে সেমি মডুলার একটা পাওয়ার সাপ্লাই। এটা হচ্ছে 550 ওয়াটের। এটা বেশ ভালো, 5 বছরের একটা ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনারা। এটা হচ্ছে 80+ ব্রোঞ্জ সার্টিফাইড। এটা আপনারা নিতে পারেন। যাদের বাজেট কম থাকবে তারা চাইলে কোর্সার এটা নিতে পারেন। ওটা 4800 টাকার মতো প্রাইস পাবে, তবে সেটা নন মডুলার পাবে। আর এটা সেমি মডুলার। এখানে আমরা যে মাউসটা রেখেছি সেটা হচ্ছে হেবিট ব্র্যান্ডের একটা RGB মাউস। এটা হচ্ছে 580 টাকা। আর এখানে একটা মাউস প্যাড রাখা হয়েছে। এটার বর্তমান বাজার প্রাইস হচ্ছে 150 টাকা। এটা হচ্ছে ফ্যানটেক ব্র্যান্ডের। এখানে আমরা কিছু কম্পোনেন্ট রেখেছি, যেমন এটা হচ্ছে 3.5mm একটা হেডফোন। এটা হচ্ছে হেবিট ব্র্যান্ডের। এটা হচ্ছে 875 টাকা বাজার মূল্য রয়েছে বর্তমান। আর এটার সঙ্গে আমরা যে র্যাম ইউজ করেছি সেটা হচ্ছে টিম T-Force-এর DDR4 দুইটা র্যাম। একটা করে প্রাইস হচ্ছে 3900 টাকা। আপনাদের যাদের বাজেট কম থাকবে তারা চাইলে কোর্সার বা পেনি বা অ্যাডাটা বা অ্যাপাচারের র্যামগুলো ইউজ করতে পারেন। সেখানে 3700-3600 টাকার মতো প্রাইস পড়তে পারে। এখানে আমরা যে কিবোর্ডটা রেখেছি এটা হচ্ছে লজিটেক ব্র্যান্ডের। সেটা হচ্ছে K120, 625 টাকা। এটা হচ্ছে কিবোর্ডটার দাম। এখানে আমরা যে মনিটরটা ইউজ করেছি সেটা হচ্ছে স্যামসং মনিটর। এটা হচ্ছে 14,500 টাকা দাম। এটা হচ্ছে 75 হার্জের। এটা হচ্ছে একটা HDMI মনিটর। আর সবচেয়ে বড় কথা, এখানে যে কেসিংটা ইউজ করা হয়েছে সেটা হচ্ছে গেম ডায়াসের। এটা দেখুন, এটা হচ্ছে 4টা ফ্যান বুল্ড করা আছে, দেখাচ্ছি আমি। ভিতরটা দেখুন। এখানে আমরা উপরে একটা ফ্যান আমরা বিল করছি। উপরে যে RGB ফ্যানটা সেটা আমরা আলাদাভাবে একটা ভ্যালুটপের একটা ফ্যান বিল করেছি। আর এইগুলো ফ্যানগুলো বিল করা থাকবে। আপনারা এই কেসিংটার মধ্যে আপনারা সব আপনাদের কম্পোনেন্টগুলো ভালোভাবে রাখতে পারবেন, কোনো সমস্যা হবে না। এখানে আমরা আর যেটা করেছি সেটা হচ্ছে আমরা যারা ওয়াইফাই এর মাধ্যমে নেট ইউজ করি তাদের জন্য একটা TP লিঙ্কের একটা ল্যান্ড কার্ড রেখেছি। এটা 1030 টাকা। আপনার চাইলে টেনরা বা D-Link-এরও ল্যান্ড কার্ড ইউজ করতে পারেন। সেগুলো 350 টাকা থেকে 650 টাকা এরকম আছে। তো এই হিসাবটা করবেন যে কত টাকা প্রাইস পড়লো, সেটা আমি আপনাদের একটু পর বলতেছি। এখানে আমরা একটা মাইক্রো ল্যাবের একটা স্পিকার রেখেছি। এটা বর্তমানে প্রাইস হচ্ছে 800 টাকা। এটা লাগবে অবশ্যই। আপনারা চাইলে বাকি যে কম্পোনেন্টগুলো আছে, যেমন যেটা আমি একটু দেখালাম যে TP লিঙ্ক হেডফোন আবার স্পিকার, এগুলো বাদ দিলে আপনাদের
প্রাইসটা প্রায় ৭৩-৭৪ হাজার টাকার মতো পড়বে। আর কেসিংটা যদি একটু নর্মাল নেন, যেমন ৪ হাজার টাকার মধ্যে, তাহলে আপনাদের প্রায় ৭২ হাজার টাকার মতো পড়তে পারে। আর সবগুলো কম্পোনেন্ট যেগুলো দেখাইছি আমি, এগুলো নিলে আপনাদের প্রায় ৭৫ থেকে ৭৪ হাজার টাকার মতো খরচ পড়তে পারে। এটা মনে হয় বেশ একটা পিসি বিল্ড হবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ।